আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে 12 সিরিজ থেকে শুরু করে 15 প্রো ম্যাক্স পর্যন্ত আপনারা কিভাবে এলসিডি রিমুভ করেন অথবা সেপারেট করবেন অথবা খুলবেন। এখানে আমরা যে কোনো একটা পাতলা স্ট্রং যে কোনো একটা স্টিল জাতীয় কিছু একটা দিয়ে নেব। একটু হালকা একটু ইন্ডাস্ট্রিয়াল থিনার ইউজ করলাম। হালকা হালকাভাবে আপনারা প্রেস করবেন, হালকা, একেবারে কোনো কিচ্ছু দরকার পড়বে না আপনাদের। স্মুথলি একটু যখন ফাঁকা হয়ে আসবে তখন এই জায়গায় একটা প্লাস্টিক কার্ড ব্যবহার করতে পারেন অথবা যে কোনো প্লাস্টিক কিছু ব্যবহার করতে পারেন। শুধু আপনারা খেয়াল রাখবেন যেন নিচের দিক দিয়ে কখনোই কিছু ব্যবহার করবেন না, তাহলে আপনাদের এলসিডি ড্যামেজ হবে না। দেখেন একেবারে ইজি। যদি আপনাদের ফুল ভিডিও দরকার পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে।